ভাই এসছে ভোগপুর থেকে। তো তুমি তো ফার্স্ট টাইম আমাদের শপে এসছো, তো বলো মোটামুটি যে প্রাইসে পেয়েছো বা এই যে লাগানো হয়েছে স্যাটিসফাইড তো? এই যে লাইট ইনস্টল হচ্ছে তোমাদেরকে আগে দেখাচ্ছি। দেখো এই লাইটটা ইনস্টল হচ্ছে এই যে এটা হচ্ছে 80 ওয়াট করে আছে, 80 ওয়াট করে দুটো 160 ওয়াট। একবার পাওয়ারটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা রেড ডেভিল আছে, তারপরে এখানে যারা মডিফিকেশন করাতে চাও, লাইট লাগাতে চাও, আর এর ক্র্যাশ গার্ড সার্ভিস সেই সব তো হয় আমাদের কাছে। ডেফিনেটলি একবার এক্সপ্লোনে ভিজিট করতে পারো। আমাদের ঠিকানা তমলুক হসপিটাল মোড়, পূর্ব